বাড়িটাকে সাফসুতরো রাখতে আমরা সকলেই চাই, কিন্তু তার ফুরসত হয় না। আবার যখন ফুরসত মেলে তখন শরীর সায় দেয় না। এই জায়গা থেকে আমরা অনেকে মনে করি যে যদি একটা ভ্যাকিউম ক্লিনার থাকতো তাহলে এই কাজটা হয়তো অনেক সহজে হয়ে যেত। অনেকে আবার দৈনন্দিন নাতাঝাটার সাদামাটা জীবন থেকে একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে চান ভ্যাকিউম ক্লিনারের মাধ্যমে। তো আপনি ভ্যাকিউম ক্লিনার কিনবেন বলে ঠিক করেছেন, কিন্তু কোন ভ্যাকিউম ক্লিনার কিনবেন সে ব্যাপারে যদি আপনার একটা আগে থাকতে কনসেপ্ট ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ভ্যাকিউম ক্লিনার কিনতে গিয়ে আপনি পুরো ঘেটে যাবেন। কারণ ভ্যাকিউম ক্লিনারের অনেক রকম মডেল এবং মডেল অনুযায়ী তাদের কাজের ধরন আলাদা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাজটা অনেকটা হালকা করে দিতে চাই। বিভিন্ন রকম ভ্যাকিউম ক্লিনার, কোনটার কী কাজ, সব কিছু নিয়ে আপনাকে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। ভ্যাকিউম ক্লিনারের যদি একটা বাইং গাইড তৈরি করতে যাওয়া হয় তাহলে ব্যাপারটা অনেক লেন্দি হয়ে যাবে, তাই আমি ব্যাপারটাকে দুটো পর্বে ভাগ করে দিলাম। আজকের পর্বে আমরা আলোচনা করব যে ভ্যাকিউম ক্লিনার কত রকমের হয়। পরের ভিডিওতে থাকবে যে ভ্যাকিউম ক্লিনার কেনার আগে কী কী বিষয় মাথায় রাখতে হবে। ভিডিও শুরু করার আগে সকলকে মনে করিয়ে দেব, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আপনাদের কমেন্ট পেতে কিন্তু খুব ভালো লাগে, তাই অনুরোধ করব ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানানোর। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। বাজারে অনেক রকমের ভ্যাকিউম ক্লিনার অ্যাভেলেবেল। আমরা তার মধ্যে 5 রকম ভ্যাকিউম ক্লিনার নিয়ে আলোচনা করব। ক্যানিস্টার ভ্যাকিউম ক্লিনার, আপরাইট ভ্যাকিউম ক্লিনার, স্টিক ভ্যাকিউম ক্লিনার, হ্যান্ডহেল্ড ভ্যাকিউম ক্লিনার এবং রোবোটিক ভ্যাকিউম ক্লিনার। ক্যানিস্টার ভ্যাকিউম ক্লিনারের প্রধানত দুটো পার্ট, একটা হলো এক্সটেনশন এবং অ্যাটাচমেন্ট পার্ট, আর অন্যটা হলো স্টোরেজ পার্ট। ক্যানিস্টার ভ্যাকিউম ক্লিনার এই স্টোরেজ যে পার্টটা, এই স্টোরেজ পার্টটাকে দেখতে অনেকটা ক্যানিস্টারের মতো, এই জন্যই এর নাম হয়েছে ক্যানিস্টার ভ্যাকিউম ক্লিনার। ক্যানিস্টার ভ্যাকিউম ক্লিনার অলমোস্ট সব রকম সারফেস পরিষ্কার করতে পারে। এটা মেঝে পরিষ্কার করতে পারে, সিলিং পরিষ্কার করতে পারে, গাড়ি পরিষ্কার করতে পারে, পর্দা পরিষ্কার করতে পারে, এমনকি এটার সাহায্যে আপনি কম্পিউটার, ল্যাপটপের কিবোর্ডও পরিষ্কার করতে পারবেন। এই জন্য ক্যানিস্টার ভ্যাকিউম ক্লিনারকে অল ইন ওয়ান বলে ধরা হয়। যেহেতু এটা অনেক রকম সারফেসে কাজ করে তাই এর সঙ্গে অনেক রকমের অ্যাটাচমেন্ট আছে। ক্যানিস্টার ভ্যাকিউম ক্লিনার আবার দু রকমের হতে পারে, ড্রাই এবং ওয়েট অ্যান্ড ড্রাই। অর্থাৎ একটা শুধু ড্রাই ক্লিনিং হবে আর একটা আপনি ভিজিয়ে মুছতেও পারবেন। আপনি যদি সব রকম সারফেস পরিষ্কার করার জন্য একটা অল ইন ওয়ান ভ্যাকিউম ক্লিনার কিনতে চান তাহলে কিন্তু ক্যানিস্টার ভ্যাকিউম ক্লিনার কিনেই ঠিক হবে। যেহেতু এটা সব রকম সারফেসে কাজ করে এবং এর সঙ্গে অনেক রকম অ্যাটাচমেন্ট আছে তাই এর দামটাও একটু তুলনামূলকভাবে বেশি হয়। এরপর যে ভ্যাকিউম ক্লিনারের আলোচনা করবো সেটাকে আপরাইট ভ্যাকিউম ক্লিনার বলা হয়। এটাকে প্রধানত খাড়াভাবে ধরে ব্যবহার করতে হয়, সেজন্যই সম্ভবত এর এরকম নাম। এর যে হাতে ধরা পাইপের মতো অংশ, তার মধ্যেই এর ময়লা জমা হওয়ার স্টোরেজটা দেওয়া থাকে, যে কারণে এই ধরনের ভ্যাকিউম ক্লিনার ব্যবহার করতে একটু ভারী মনে হয়। যেহেতু এই স্টোরেজের পাইপের সঙ্গে ইন্টিগ্রেটেড, সে কারণে এর স্টোরেজটা অনেক ছোট হয়। এই ধরনের ভ্যাকিউম ক্লিনার একটা সমস্যা হচ্ছে এটা ক্যানিস্টার ভ্যাকিউম ক্লিনারের চেয়ে অনেকটা বেশি নয়েজি হয়। শুরুতেই এর অনেকগুলো খামতির কথা বলে ফেললাম বলে ভাববেন না যে এটা খুব একটা কাজের জিনিস নয়। বড় বড় অফিস বা হল ঘরের মেঝে বা কার্পেট পরিষ্কার করার জন্য এর জুড়ি মেলা ভার। এটা প্রধানত যেহেতু ফ্লোর ক্লিনিংয়ের কাজে লাগানো হয় তাই এর সঙ্গে বেশি অ্যাটাচমেন্টও আসে না, এর দামও তুলনামূলকভাবে কম হয়। এবার আলোচনা করব স্টিক ভ্যাকিউম ক্লিনার নিয়ে। স্টিক ভ্যাকিউম ক্লিনার আপরাইটের তুলনায় অনেকটা স্লিক এবং কম্প্যাক্ট হয়। একে একধারে আপনি ফেলে রেখে দিলেন, বুঝতেই পারা যাবে না একটা ভ্যাকিউম ক্লিনার আপনি রেখে দিয়েছেন। আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে বা কুকুরের মতো যদি কোনো পোষ্য থাকে তাহলে দেখবেন আপনি এই পরিষ্কার করছেন, তারা এই নোংরা করে ফেলছে। তো ফ্রিকোয়েন্টলি পরিষ্কারের জন্য কিন্তু স্টিক ভ্যাকিউম ক্লিনার খুব ভালো একটা অপশান। এটা খুব হালকা এবং এ দিয়ে পরিষ্কার করার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। এর স্টোরেজ এবং সেকশন ক্যাপাসিটি লিমিটেড হলেও ফ্রিকোয়েন্টলি ইউজের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশান। এর দামও তুলনামূলকভাবে কিন্তু কম হয়। এরপর যে ধরনের ভ্যাকিউম ক্লিনার নিয়ে আমরা আলোচনা করবো সেটাকে বলা হয় হ্যান্ডহেল্ড ভ্যাকিউম ক্লিনার। এটা খুব কম্প্যাক্ট এবং পোর্টেবল হয়, আপনি এটাকে নিয়ে ক্যারি করতে পারবেন। এর ক্ষেত্রে স্টোরেজ এবং সেকশন ক্যাপাসিটি লিমিটেড হলেও এর নিজের কাজের জায়গায় কিন্তু অসাধারণ। প্রধানত গাড়ি বা সিলিং পরিষ্কার করার কাজে একে ব্যবহার করা হয়। যাদের বাড়িতে উঁচু বাংকার রয়েছে বা চেম্বার রয়েছে সেই সব জায়গায় পরিষ্কার করা বলুন, বা কোনো মাচার উপর উঠে কিছু পরিষ্কার করতে হবে, সেই সব জায়গায় কিন্তু এই হ্যান্ডহেল্ড ভ্যাকিউম ক্লিনার আপনাকে দারুণ কাজে দেবে। এর যেহেতু ক্লিনিং সারফেস ক্যাপাবিলিটি লিমিটেড, সেই কারণে এগুলো অল্প অ্যাটাচমেন্টের সঙ্গে আসে। প্রধানত এগুলো ব্যাটারি পাওয়ার্ড হয়, 25 থেকে 35 মিনিট পর্যন্ত মোটামুটি ব্যাকআপ দেয়। তার বেশি অবশ্য আপনি নিজেও এগুলোকে ইউজ করতে পারবেন না, কারণ দীর্ঘক্ষণ হাতে ধরে একটা আনকমফোর্টেবল জায়গা এটাকে বেশিক্ষণ ইউজ করা অসুবিধাজনক। এরপর যে ভ্যাকিউম ক্লিনারটা নিয়ে আলোচনা করবো সেটাকে সর্বাধুনিক প্রযুক্তির নিদর্শন বলা যেতে পারে। এটাকে বলা হয় রোবোটিক ভ্যাকিউম ক্লিনার। এখন যে সমস্ত ভ্যাকিউম ক্লিনারের কথা বললাম সেগুলো চালাতে আপনাকে ভ্যাকিউম ক্লিনারের কোনো একটা অংশ অন্তত ধরে থাকতে হয়, কিন্তু রোবোটিক ভ্যাকিউম ক্লিনার পুরোপুরি অটোমেটিক। এতে যে সমস্ত প্রি ইনস্টলড প্রোগ্রাম দেওয়া থাকে এ সেই অনুযায়ী কাজ করে দেয়, আপনাকে কোনো কিছুই করতে হবে না, এ নিজেই কিন্তু সময় মতো পরিষ্কারের কাজটা করে দেয়। এর সবচেয়ে বড় খামতি হলো এই যেটা দামে একটু বেশি এবং এটা মেঝে আর বড় জোর সিঁড়ি ছাড়া অন্যান্য সারফেস কিন্তু পরিষ্কার করতে পারে না।
তবে যারা খুব টেক স্যাভি এবং আধুনিক প্রযুক্তির প্রতি যাতে খুব আগ্রহ তারা কিন্তু এরকম একটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে দেখতেই পারেন। তবে এই আলোচনার শেষে একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদেরকে মনে করিয়ে দিই। আপনি দোকানে গিয়েছেন ভ্যাকুয়াম ক্লিনার কিনতে, কিন্তু বাজেট সংক্রান্ত সমস্যা হচ্ছে। আপনি ক্যানিস্টার ভ্যাকুয়াম ক্লিনার কিনতে গিয়েছেন, কিন্তু বাজেট একটু কম হওয়ার দরুন দোকানদার আপনাকে চাইছে অন্য একটা টাইপের ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে দিন, কিন্তু সেই ফাঁদে পা দেবেন না। আসলে ভ্যাকুয়াম ক্লিনার এমন একটা জিনিস, আপনাকে কিন্তু আপনার নিড অনুযায়ী টাইপ চুজ করতে হবে। আপনার দরকার মেঝে পরিষ্কার করার জন্য দোকানদার আপনাকে বুঝিয়ে দিয়ে দিল হ্যান্ডহেল্ড ভ্যাকুয়াম ক্লিনার। আপনি ভাবলেন এতেও তো একই মেকানিজম, সেকশন আছে, আপনি মেঝে পরিষ্কার করে ফেলবেন, কিন্তু পরে বুঝতে পারলেন এদিকে প্রতিদিনের মেঝে পরিষ্কার করা তো সম্ভব নয়। অতএব এই ব্যাপারটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আপনি কিন্তু আপনার নিডের অ্যাকর্ডিং টাইপ চুজ করবেন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভ্যাকুয়াম ক্লিনার বাইং গাইডের দ্বিতীয় পর্বে থাকবে ভ্যাকুয়াম ক্লিনার কেনার আগে কোন কোন বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, বিদায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।